আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজ আমরা হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর টপিকটা একটু আলাদা। কেন আলাদা তা বলছি, তার আগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং নতুন নতুন ভিডিও পেতে সাথে থাকুন। তো আমাদের দেশে যে কৃষক ভাইয়েরা আছেন, তারা সরকারি ভর্তুকিতে হারভেস্টার ক্রয়ের ক্ষেত্রে প্রতারিত হচ্ছেন। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, আমি কৃষি অফিসে আবেদন করে নতুন মেশিন পাচ্ছি, তাহলে প্রতারিত হচ্ছে কিভাবে? তো বর্তমানে বাংলাদেশের বেশ কয়েকটি বড় এবং নামি দামি কোম্পানি প্রচার করে বেড়াচ্ছে যে কৃষককে তারা 8 থেকে 10 লাখ টাকা ডিসকাউন্ট দিয়ে হারভেস্টার দিচ্ছে। তাহলে আপনার মনে প্রশ্ন আসতেই পারে, আমি প্রতারিত হচ্ছি কিভাবে? আসলে আপনি এখানেই প্রতারিত হচ্ছেন, কারণ কোনো কোম্পানি এত প্রফিট বা লাভ করে না যে আপনাকে 10 লাখ টাকা ডিসকাউন্ট দিবে। তবে হ্যাঁ, তারা বর্তমানে কিছু ধরা হারভেস্টার মার্কেটে ছাড়তেছে, যেগুলো 3 থেকে 400 ঘন্টা আগে চলেছে। সেসব হারভেস্টার মেশিনগুলো আওয়ার মিটারের রানিং আওয়ার মুছে নতুন আওয়ার বসিয়ে মার্কেটে ছাড়তেছে, যা কিছুদিন ভালো চলার পর নানা রকম ট্রাবল এবং সমস্যা দেখা দেয়, যার জন্য কৃষক ভাইয়েরা বিপদের সম্মুখীন হন এবং ফসল হারভেস্ট করার সময় হারভেস্ট করতে পারেন না, মেশিন ব্রেকডাউন হয়ে পড়ে থাকে। তাই আপনাদের বলছি, যারা হারভেস্টার মেশিন সংগ্রহ করতে চান তারা অবশ্যই সবকিছু যাচাই বাছাই করে হারভেস্টার সংগ্রহ করবেন। ভিউয়ার্স, আপনার ভিডিওতে যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাংলা মার্কের মার্কসান ব্র্যান্ডের MS708 মডেলের হারভেস্টার। 75 হর্স পাওয়ার বিশিষ্ট ইঞ্জিন এবং 3200 কেজি ওজনের এই মেশিনটি দিয়ে আপনি ঘন্টায় 1 একর থেকে 1.25 একর জমি হারভেস্ট করতে পারবেন। এবং এই মেশিনটি যা কিছু আছে দেখতে পাচ্ছেন, সব কিছুই অরিজিনাল এবং ফ্রেশ কন্ডিশনে রয়েছে। তাই বলতেছি, যারা কোনো রকম প্রতারিত হতে চান না, তারা নিশ্চিন্তে বাংলা মার্ক অ্যাগ্রো থেকে নতুন এবং ফ্রেশ মেশিন নিতে পারেন, কারণ বাংলা মার্ক কখনো পুরাতন মেশিন নতুন বলে মার্কেটে ছাড়ে না। বর্তমান সময়ে সেরা ব্র্যান্ড হচ্ছে বাংলা মার্ক। ইকুইপমেন্ট জগতের আরেক নাম হচ্ছে বাংলা মার্ক। বাংলা মার্ক সবসময় আছে আপনার পাশে। সারা বাংলাদেশে 250 জনেরও বেশি টেকনিক্যাল পার্সন রয়েছে, যারা আপনার অভিযোগের 6 ঘন্টার মধ্যে অন দ্য স্পটে পৌঁছে সার্ভিস দিয়ে থাকে। থাকুন সবসময় বাংলা মার্কের সাথে, বাংলা মার্ক আছে সবসময় আপনার পাশে। দেখুন মেশিনটির ট্রান্সমিশন সিস্টেম এবং দেখুন গাড়ির বডি, দেখতেছেন ফুল গ্লেজ করতেছে গাড়ির বডি থেকে। এখন দেখাবো আপনাদের এই হারভেস্টার মেশিনটির ইঞ্জিন সিস্টেম। তো চলুন দেখি ইঞ্জিন সিস্টেমটি। দেখতে পাচ্ছেন এখানে 4 সিলিন্ডার বিশিষ্ট 75 হর্স পাওয়ারের ডিজেল ইঞ্জিনটি। এখানে ফুল নতুন একটি ইঞ্জিন দেখতে পাচ্ছেন আপনারা। এই নতুন হারভেস্টার মেশিনটি নেওয়ার পর আপনার কোনো কাজ করতে হবে না, শুধু ডিজেল ভরবেন আর চালাবেন, এছাড়া আর কোনো কাজ নেই আপনার। তো 50 থেকে 70% ভর্তুকিতে হারভেস্টার মেশিন দিচ্ছে বাংলা মার্কও। আপনি চাইলে নিতে পারেন, যোগাযোগের ঠিকানা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তাছাড়া কারো কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন। তো এই ছিল ভিডিওটি, ধন্যবাদ সবাইকে।